হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল সৌরভ সুপ্রিয়াস ক্রিয়েশন। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। আজকে তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর ভিডিওটি তোমরা স্কিপ করবে না, স্কিপ করলে কিচ্ছু বুঝতে পারবে না। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, কন্টিনিউ করো আর ফুল ওয়াচ করো, তাহলে বুঝতে পারবে আর কি ভিডিও নিয়ে আসছে। তোমরা হয়তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো। আজকে আমাদের চকলেট কেক বানাতে যা যা উপকরণ লাগবে সেগুলো আমি দিচ্ছি, তোমরা দেখতে থাকো। তো প্রথমে আমি 3 কাপ ময়দা দিলাম, 1 কাপ কোকো পাউডার দিলাম, আর 1 কাপ দিলাম তোমার হচ্ছে গিয়ে আমুল দুধ, তারপরে দিলাম বেকিং পাউডার, আর দিলাম 1 কাপ কফি। তো 1 কাপ কফি না, বলতে গেলে তোমার ওই 1 প্যাকেট আমুল দুধ আর 1 প্যাকেট কফি, ঠিক আছে। তার মধ্যে পরে দিলাম চিনি। এবার সমস্ত উপকরণগুলো চেলে নিয়েছি ওই চালনিটা দিয়ে, তারপরে সব মিশিয়ে নিলাম একসঙ্গে। আর এর মধ্যে অল্প লবণ দিয়েছিলাম, যেটা তোমাদেরকে আগে থেকে দেখানো হয়নি। তারপরে একটা বাটির মধ্যে আলাদা করে তেল নিলাম 1 কাপ, তারপরে 2টো ডিম নিলাম আমি। 2টো ডিমটাকে সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। ডিমটাকে ফেটিয়ে না নিলে তাহলে কিন্তু কেক ভালো হবে না, আমার ব্যক্তিগতভাবে এটা মতামত। তারপরে এই হ্যান্ড ব্লেন্ডার বা তোমরা যা পারো যেটা দিয়ে তোমরা এরকম বিট করে নেবে, দেখবে কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখন বুঝবে যে এটা হয়ে গেছে। আর ফোমি ফোমি একটা ব্যাপার আসবে, তখন বুঝবে যে এটা বিট করা কমপ্লিট। তারপরে তোমরা দিয়ে দেবে সেই মিশ্রণটা যেটা আমরা আগে থেকে রেডি করে রেখেছিলাম। তো মিশ্রণটা দিয়ে অল্প অল্প করে দিতে হবে, একবারে কিন্তু সবগুলো দেবে না, তাহলে কিন্তু জিনিসটা ভালো হবে না। অল্প অল্প করে আমি দেখো কিভাবে মাখছি সেভাবে তোমরা মাখবে, হ্যাঁ। আর আগে থেকে বলে রাখি, এটার মধ্যে বেশি জল দিতে হবে না, বেশি দুধ দিতেও হবে না, তবে পরিমাণ মতো সমস্তটা দিতে হবে। অল্প অল্প করে একটু, যেহেতু আগে আমাদের আমল দুধ দেওয়া আছে তার জন্য আমরা একটু বেশি জল দিতেই পারি, লিকুইড দুধ না দিলেও কোনো প্রবলেম নেই, কিন্তু লিকুইড দুধ দিলে আরও টেস্টি হয় বেশি, এটা আমার ব্যক্তিগত মতামত। তো দেখো মিশ্রণটা দিয়ে দিয়েছি, এবার এটাকে আমি সুন্দর করে নাড়াচাড়া করছি। এটা দেখতে পাচ্ছ কেমন শক্ত হয়ে গেছে, তার জন্য আমাদেরকে এর মধ্যে অল্প অল্প করে জল দিতে হবে। জলটা দিতে পারি তার একটাই কারণ, আমরা আগে থেকে গুঁড়ো দুধ দিয়ে রেখেছিলাম। তো ফার্স্টে 1 কাপ জল দিয়ে দিলাম। এটা তোমরা রুম টেম্পারেচারে জলও দিতে পারো, উষ্ণ জল দিতে পারো, যা ইচ্ছা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। তারপর এটা গোলানো হয়ে গেল মিশ্রণটা, আবার যেটুকুনি বেঁচেছিল তো সেটুকুনি আমি দিয়ে দিলাম বাকিটুকু। এবার দেখবে আবারও শক্ত হয়ে যাচ্ছে, তখন কি করতে হবে, তখন আবারও অল্প অল্প করে একটু জল দিয়ে আমরা মিশিয়ে নেব। তো তোমরা দেখো আমরা কিভাবে কি করছি না করছি, দেখলে বুঝতে পারবে। যদি তোমরা কেটে কেটে দেখো তাহলে তো কিছু বুঝতে পারবে না, তাই না। তো দেখো জল দিয়ে আমার মিশ্রণটা সমস্তটা গোলানো হয়ে গেছে। এবার আমার মনে হচ্ছে কেমন একটুখানি মানে শক্ত হয়ে গেছে বেশি, জিনিসটা হয়েছে পুরো সুন্দর করে মাখা, কিন্তু মনে হচ্ছে একটু শক্ত হয়ে গেছে, তার জন্য আমি একটু লিকুইড দুধ দিলাম। একেবারে কিন্তু পুরো 1 কাপ দুধটা আমি দিলাম না, তার একটাই কারণ, একেবারে দিলে পুরো পাতলা হয়ে যাবে জিনিসটা। আমি অল্প অল্প করে মাখবো আর দেখে বুঝবো যে এখানে আর কতটুকু জল বা দুধ দিতে পারি বা দিলে ঠিকঠাক হবে। মিশ্রণটা যদি খুব পাতলা হয়ে যায় তখন কেক ভালো হবে না। আর একটুখানি তোমার থিকনেস থাকতে হবে, বেশি থিকনেস থাকলে কেকটা শক্ত হয়ে যাবে। তারপরে এরকম দুধ দিয়ে আমরা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে বা কোনো কারেন্টের বিটার দিয়ে, যে কোনো কিছু দিয়ে তোমরা যেটা দ্বারা কি এরকমভাবে গোলাতে পারো সেটা দিয়ে এরকম করে গুলিয়ে নেবে সুন্দর করে। একদিক দিয়ে নাড়াচাড়া করবে, ঠিক আছে, মানে উল্টো পাল্টা ভাবে নাড়াচাড়া করবে না, তাহলে জিনিসটার মধ্যে হাওয়া ঢুকে যাবে, তখন জিনিসটা ওই ফুলে ফেপে বেরোবে, তখন ভালো হবে না। ফুলবে সব ঠিক হবে, কিন্তু একটা ফাঁপা ফাঁপা ব্যাপার চলে আসবে, তো সেটা তো ভালো হবে না একটা কেকের জন্য। কেকটা খেতেও তখন অত একটা সুস্বাদু হবে না। তো যাই হোক দেখো আমার এটা কত সুন্দর করে গুলে নিয়েছি আমি। এবার গোলানোর পর একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি আমি, এক এক চিমটে বলতে পারো, মানে একটা মুটকি। এটা দেওয়ার কারণ একটাই উদ্দেশ্য, যে সুন্দর টেস্ট হয় আর কি। তো যাই হোক আমার দেখো এদিকে গোলানো হয়ে গেছে। আমি এর মধ্যে প্রথমে দিয়েছি তোমার ময়দা, তারপরে কোকো পাউডার, আমুল দুধ, তারপরে তোমার ওই কফি পাউডার, বেকিং পাউডার, এগুলো ইত্যাদি ইত্যাদি দিয়েছি। এইদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে এবার দিয়ে দিলাম বালি। এটা আগে থেকে ধুয়ে রাখা ছিল বালিটা, মা একটুখানি দিয়ে দিল ওখানে কড়াইয়ের মধ্যে বালিটা। আর এদিকে আমি তোমার বাটিটাকে এই বাটার পেপার দেবো, তার জন্য একটুখানি অয়েল মাখিয়ে নিয়েছি যাতে কেকটা খুব সুন্দরভাবে উঠে যায় আর কি। তো আমার কাছে বাটার পেপার ছিল না, তাই আমি একটা নর্মাল খাতার যে পেপারগুলো হয় সেই পেপার কেটে সাইজ মতো করে নিয়েছিলাম। তো তারপরে আমি কেকের ব্যাটারটা দেবো, কিন্তু তার আগে দেখো আমি ভালো করে তেলটা কিন্তু লাগিয়ে নিলাম সারা জায়গায়।
এবার আমি কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। কেকের ব্যাটারটা দেওয়ার পরে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তার একটাই কারণ, যদি ভেতরে হাওয়া ঢুকে যায় তাহলে কেক কিন্তু ভালো হবে না। সবসময় মাথায় রাখতে হবে কেকের মধ্যে কিন্তু হাওয়া গেলে কেক কক্ষনো ভালো হয় না। তো দেখো আমি কিভাবে নাড়াচাড়া করছি। তোমরা চাইলে এখানে ওই যে কাঠি ঢুকিয়ে একটুখানি নাড়াচাড়া করে দিতে পারো, বা খুন্তির কোনা দিয়ে একটু নাড়াচাড়া করে দিতে পারো, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। এবার আমি এই বালতিটা যখন পুরোপুরি গরম হয়ে গেছে, আচ্ছা বাটিটা কিন্তু দেওয়ার সময় আমি পুরো ফুল হিট দিয়ে রেখেছিলাম আর ঢেকে রেখেছিলাম, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি। কিন্তু তারপরে যে যখন কেকের ব্যাটারটা দিলাম তখন আমরা করে দিয়েছি মিডিয়াম হিট, আর তোমার ঢেকে দিয়েছি, ঠিক আছে, চাপা ঢাকা দিয়ে দিয়েছি। সো বন্ধুরা চলো দেখা যাক আমার কেকটা কতদূর হয়েছে। এতক্ষণে আমি কেকটা দিয়ে অনেক কাজ করে ফেলেছি, অন্তত এটা 30 থেকে 35 মিনিট হয়ে গেছে আমি কেকটা চুলায় দিয়ে রেখেছি। তো এবার দেখার পালা আমার। এই দেখো বন্ধুরা আমার কেকটা কি সুন্দর ফুলে উঠেছে। যদি মাঝখানটা বসে যায় তাহলে বুঝবে কেক হয়নি বা কেকের কিছু ভুল ভ্রান্তি হয়েছে। যেখানে কেকের মাঝখানটা বসেনি আর সুন্দরভাবে দেখো চামচ দিলাম ভেতরে, পুরোপুরি মনে হচ্ছে হয়ে গেছে, মনে হচ্ছে না পুরোপুরি হয়ে গেছে আর কি। তো এটাকে আমি রেস্ট রেখেছিলাম, ঠান্ডা হতে দিয়েছিলাম, প্রায় 2-3 ঘন্টা পর আমি এটাকে তুলছি। দেখো কত সুন্দরভাবে। আর এই চারিপাশটা একটুখানি কেটে নিতে হবে, একটুখানি লেগে থাকে তো যার জন্য উঠতে একটু সমস্যা হতে পারে, তাই আমি কেটে নিলাম ছুরি দিয়ে। তারপরে দেখো এই যে কিরকম মানে একটুখানি একটুখানি লেগেছিল, তার জন্য উঠতে চাইছিল না। আর ঠান্ডা না হলে কিন্তু কেক কখনো তুলবে না, তাহলে কেক উঠবে না, ভেঙে যাবে, ঠিক আছে। তারপরে এই কেকের পেছনে যে কাগজটা লাগিয়েছিলাম ব্যাটারটা দেওয়ার সময়, যে কাগজটা দিয়েছিলাম আমি, সেই কাগজটা আমি তুলে নিচ্ছি। দেখো কেকটা কত সুন্দর হয়েছে, তোমরা দেখতে পারবে কেকটা কতটা ফোমি হয়েছিল আর কত টেস্টি হয়েছিল। আমার বোন লাস্টে রিভিউ দিয়েছে, রিভিউটা দেখার জন্য কিন্তু ওয়েট করতে হবে, ঠিক আছে। তো দেখো কেকটা কত নরম হয়েছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। সাইডে আছে, সাইডে এরকম হয়েছে তার কারণ আমি কাগজটা ঠিক করে প্লেনভাবে কাটিনি, তার জন্য ওই প্লেন জিনিসটা আসেনি, তাই এরকম মানে একটুখানি আধা খাপচার আধা খাপচারের ব্যাপারটা এসেছে। তো কিন্তু কেকটা খুব ভালো হয়েছিল খেতে, হ্যাঁ। তারপরে দেখো আমি কেটে নিচ্ছি, কত সুন্দরভাবে কাটছে, একদম নরম হয়েছে, তুলতুলে নরম হয়েছে যাকে বলে। আর হ্যাঁ, আমি এখানে কেকের মধ্যে চিনিটা কম দিয়েছিলাম, তোমরা যদি চাও চিনিটা বেশি দিতে পারো, আরও 1 কাপ বেশি চিনি দিতে পারো, সেটা তোমাদের ব্যাপার। তোমরা যদি মিষ্টি পছন্দ করো তোমরা বেশি মিষ্টি দেবে, কম মিষ্টি পছন্দ করলে কম মিষ্টি দেবে। আমরা কম মিষ্টি পছন্দ করি তাই কম মিষ্টি দিয়েছিলাম, হ্যাঁ, আগে থেকে বলে রাখলাম। কেকটা কেমন হয়েছে খেতে দেখতেই পাচ্ছ সবাই, ওর রিয়াকশন দেখে অসাধারণ হয়েছে খেতে। তো ফ্রেন্ডস, ভিডিওটা তোমরা দেখলে কেমন লাগলো আমাকে জানিও, আর অবশ্যই তোমরা ট্রাই করে দেখো, যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানিও যে হ্যাঁ দিদি কেকটা সুন্দর হয়েছিল বা কিছু। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো আমার এই রেসিপিটা। আর যদি তোমরা আরও রেসিপি দেখতে চাও, এই কেকের রেসিপি দেখতে চাও, বা অন্য কোনো কিছু রেসিপি দেখতে চাও, বা অন্য কোনো বিউটি প্রোডাক্ট নিয়ে ভিডিও দেখতে চাও, বা কোনো অন্য যা কিছু তোমরা ভিডিও দেখতে চাও, আমি তোমাদেরকে সেটা দেবো। তো তোমাদেরকে কমেন্ট করে জানাতে হবে। আর হ্যাঁ কেকটা কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।